আসসালামাইকুম গাইস, ওয়েলকাম টু দ্য নিউ ব্লগ। অনেকদিন ব্লগ করা হয় না, আজকে প্ল্যান হলো গজারিয়া যাওয়ার। দেখি কুটুক যাওয়া যায়। এসে পড়ছি 5 নম্বর ঘাট। এখান থেকে নৌকা নিয়ে নদী পার হবো, তারপর সাইকেলিং শুরু করব। আছে মেরিনের মধ্যে, মেরিন ঘাট পার হয়েছি মাত্র। ওয়েদারটা আসলেই জোস, আর সাইকেলিং করার সময় একটা বাতাসের কথাই নাই। শোনার পরে মদনগঞ্জে বসছি, এসে পড়ছি। যা যাক সবার সাথে একসাথে যাওয়ার আগে ভিউটা দেখে নেই। যাচ্ছি ছুটে বহু দূরে, যেন পৃথিবী ছেড়ে। জানে না কেউ আর বৃষ্টিতে ভিজে নেচে। ভালোই আছি বেঁচে, বাড়ি নাও আমায় প্রিয় বাড়িতে এখন। ভালো লাগে না যখন আমি কাব্য লিখি খুব গোপনে। সে কাব্যে আছে তোমার নাম, জানি দেখিনি তোমায় আজও, তবু করে রেখেছো মাথা। তাহলে কি সব কিছুই মিথ্যে? পাবো নাকি তোমাকে খুঁজে? প্রশ্ন করি তোমাকে আমি। যাচ্ছি ছুটে বহু দূরে, যেন পৃথিবী ছেড়ে। জানে না কেউ আর বৃষ্টিতে ভিজে নেচে। ভালোই আছি বেঁচে, বাড়ি নাও আমায় প্রিয় বাড়িতে এখন। সবাই চা খাইতেছে, আমাদের ওস্তাদ এই জায়গায় ওদিক তুই দিয়া সুন্দরটা। আরেক ভাই ছবি তুলতেছে, এই যে চায় ছবি তুলতেছে। হ্যাঁ কামরুল ভাই, নিকে করে চা করে খাবা। আসলে অনেক জোস, কিন্তু একটু পথ বৃষ্টি হওয়ার কারণে ব্লক করতে কষ্ট হইতেছে। ভালো লাগে না যখন যাচ্ছি ছুটে বহু দূরে, যেন পৃথিবী ছেড়ে। জানে না কেউ আর বৃষ্টিতে ভিজে নেচে। ভালোই আছি বেঁচে, বাড়ি নাও আমায় প্রিয় বাড়িতে এখন। ভালো লাগে না যখন আমি কাব্য লিখি খুব গোপনে। সে কাব্যে আছে
জমে না, তোমার প্রেমের নেশা আমাকে আর পাবে না। বেসেছি ভালো তাই বলে কি মেনে নেব তোমার সবই। বেসেছি ভালো তাই বলে কি মেনে নেব তোমার সবই। কথা যে ছিল দুজনে হব, দুজনে পুরোটাই। কথা যে ছিল দুজনে হব, দুজনে পুরোটাই। না জেনে ব্যথা তুমি দিয়েছ, আমি হয়েছি রে পটাকা রে, পটাকা রে, পটাকা হো রে, পটাকা রে, পটাকা রে, পটাকা হো। সাউন্ড কোয়ালিটি যদি অনেক খারাপ, কিন্তু মেঘের মাঝখানে বৃষ্টি দেখে অনেক ভালো লাগে। At last, মাথা ইসলামী চর। তাহলে কি সব কিছুই মিথ্যে? পাবো নাকি তোমাকে খুঁজে? প্রশ্ন করি তোমাকে আমি, আর যাচ্ছি ছুটে বহু দূরে যেন পৃথিবী ছেড়ে। জানে না কেউ আর বৃষ্টিতে ভিজে নেচে ভালোই আছি বেঁচে। বাড়ি নাও আমায় প্রিয় বাড়িতে এখন, ভালো লাগে না যখন। কাঁপবে। চাইলে বৃষ্টি মেঘও ছিল রাজি, অপেক্ষা শুধু বর্ষণে। মাতাল হাওয়া বইছে, দূরে পাখি গাইছে গান, বৃষ্টি তোমার আহ্বান। তুমি চাইলে বৃষ্টি আসলে এত বৃষ্টি আসছিল যার কারণে ব্লগ করা সম্ভব হয়নি, আর বৃষ্টির মধ্যে সাইক্লিং করাও কষ্ট। এই জন্য সাইক্লিং না করে ব্যাক করা হইতেছে, আর ব্লগটা এখানেই শেষ।